দেখে বলতেছিলাম এটার নাম কি, স্যালারি আছে, ওটার নাম কি, ওটার নাম হলো বল্টু না, তাহলে কি হলো? হ্যাঁ এমন মনে নাই। যাই হোক, এই মেশিনের নাম কি মনে আছে নাকি? মেশিনের নাম কি? লেদ মেশিন। আমরা যেটা বলতেছিলাম, লেদ মেশিনে আনার উদ্দেশ্যটা কি? আমরা বলতেছিলাম যে আমরা একটা গিয়ার কাটতে চাই, টু মেক এ স্পার গিয়ার অনেক মিলিং মেশিন। গিয়ারের কাজ কি? গিয়ারের কাজ হলো এক শেপ থেকে আরেক শেপে পাওয়ার ট্রান্সফার করা, ঠিক আছে না? অনেক জায়গা থেকে মেশিনের প্রত্যেকটা মেশিনে কিন্তু গিয়ার থাকবেই। বড় যেটা সেটাকে গিয়ার বলি, ছোট যেটা সেটাকে আমরা প্রিমিয়াম বলি। হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু এই লেদ মেশিনে কিন্তু গিয়ার বক্স ছিল একটা নাকি? আমরা বলছিলাম যে লেদ মেশিনে অনেকগুলো অংশ ছিল, হেড স্টক, টেল স্টক, গ্যারেজ, অনেকগুলো ছিল নাকি? এই যে একটা থ্রেড চেঞ্জিং গিয়ার বক্স ছিল। আমরা যখন থ্রেড কাটতে চাই তখন চাকের গতি কমাতে হবে, লিড স্ক্রুটাকে মুভমেন্ট করতে হবে, গ্যারেজটা অটোমেটিক মুভমেন্ট করতে হবে। সেই জন্য কিন্তু আমাকে এই শেপটা ঘোরানোর জন্য আমরা এইগুলো গিয়ার বক্স ইউজ করবো। এগুলো তো গিয়ার বক্স। এটা কিন্তু এভাবে ঢাকা ছিল নাকি? এভাবে ঢাকা ছিল না? আমরা অনেকে খেয়াল করছি, অনেকে খেয়াল করি নাই। আজকে আমরা জাস্ট গিয়ার দেখতে চাই। যদি এইভাবে থাকে মেশিনটা, দেখো এইভাবে যদি থাকে তাহলে মেশিন কিন্তু কোনো কাজই করবে না, শুধু খালি চাকটাই করবে। দেখে তো সরাও, শুধু চাক ঘুরতেছে না। হ্যাঁ, এই যে কিন্তু গিয়ারে কিন্তু স্পষ্ট লাগা যায় নাকি? তাহলে আমরা যদি এটা কিন্তু এখন কিন্তু চাকও ঘুরতেছে না নাকি? তাহলে দেখো আমরা যদি এটাকে যদি করতে চাই তাহলে আমরা জাস্ট এই জায়গাটা ব্যাক গিয়ার লক আছে, সেটাকে আমরা এই জায়গায় নিয়ে আসবো। এটা নিয়ে আসে যদিও একটু প্রবলেম ছিল, আমরা এটাকে এইভাবে দিই। দেওয়ার পরে আমরা দেখো এই গিয়ারগুলো কীভাবে কাজ করে। সুতাতে দেওয়া হলো কেন? সুতা দিয়ে এই লকটা নষ্ট হয়ে গেছে। যাই আমরা দেখো এই জায়গায় দেখো কীভাবে কাজ করে দেখো। এখন দেখছো? হ্যাঁ, ওই যে চাক ঘুরতেছে, লিডিস্টু ঘুরতেছে। হ্যাঁ, ওকে নাকি? আমার গ্যারেজ থেকে অটোমেটিক মুভমেন্ট করতে দেখছো কেন? হ্যাঁ, পুরোটাকে আরে বুঝবো আগে, গিয়ার জিনিসটা বুঝবো আগে। গিয়ারই তো বুঝতেছো না, এই জন্য গিয়ারটা দেখাই দিলাম নাকি? ঠিক আছে না? তাহলে এই দিকে আমরা যখন ফেস করতে চাই এই দেখাই দিত না, জাস্ট এই দিকে বল গিয়ার লোক আছে দেখা, মোট কথা আমরা গিয়ারটা দেখালাম নাকি? তাহলে আমরা ওই মেশিনে চলে যাই, আমরা গিয়ার বানাতে চাই। আমরা যে গিয়ার বানাবো, ঘুরন্ত কাটারের সাহায্যে ধাতব খণ্ডকে কাটা কিংবা ক্ষয় করার জন্য যে মেশিন ইউজ করা হয় তাকে আমরা মিলিং মেশিন বলি, ঠিক আছে না? মিলিং মেশিনে কি কাটারটা ঘুরবে, মেটাল ক্ষয় করবে, বুঝতে পারছো? এই মিলিং মেশিনের কাজ হলো গিয়ার কাটা নাকি? গিয়ারের কাজ হলো এক শেপ থেকে আরেক শেপে পাওয়ার ট্রান্সফার করা। গিয়ার বিভিন্ন ধরনের গিয়ার আছে, বিবেল গিয়ার আছে, স্পার গিয়ার আছে, অনেক ধরনের গিয়ার আছে। এখন আমরা এই মিলিং মেশিনে আবার প্রিন্সিপাল পার্টসগুলোর কথা বলি। যে প্রিন্সিপাল পার্টসগুলোর ভিতরে যেটা ছিল, এটার নাম হলো হরিজন্টাল মুভমেন্ট হ্যান্ড হুইল। হ্যাঁ, এটা হরিজন্টাল মুভমেন্ট হ্যান্ড হুইল। এটা হলো ডিভাইডিং হ্যাড, এটা হচ্ছে ইন্ডেক্সিং প্লেট, এটা হচ্ছে ক্র্যাঙ্ক পিন, এটা হচ্ছে মিলিং চাক, জবটা যেটা সেট করা আছে সেটা ম্যান্ডেল, এটা মিলিং কাটার, এটা হচ্ছে আরবর। হ্যাঁ, এটা হলো টেলিস্টক, এটা হলো ফ্রন্ট মুভমেন্ট হ্যান্ড হোল্ড, এটা হলো ভার্টিক্যাল মুভমেন্ট হ্যান্ড হোল্ড, এটা হচ্ছে বেস। হ্যাঁ, ওই জায়গায় কলাম, ওই জায়গায় ইলেকট্রিক মোটর। এই হলো আমাদের মিলিং মেশিনের প্রিন্সিপাল পার্টস। এখন এই মিলিং মেশিনের গিয়ার কাটতে গেলে আমাদের একটা সূত্র আছে। আমরা বলি যে এটাকে 40 পাক ঘোরালে এটা চাকটা 1 পাক ঘুরবে। আমরা বলি যে 40/n। n হইতেছে কি নাম্বার অফ টিথ, ঠিক আছে না? এখন নাম্বার অফ টিথ আমরা যটা টিথ কাটবো সেটা ক্যালকুলেশন করে বের করতে হবে। আমরা যেটা বলতেছিলাম, আমরা লেভেল 1 সেমিস্টার 2-তে আমরা 20টা টিথ কাটতেছিলাম। সেই জন্য আমরা ক্র্যাঙ্ক পিন যে কোনো একটা জায়গায় সেট করে 2 পাক ঘুরাইছি, ঠিক আছে না? আছে না সমস্যা প্লেট, এটার নাম কি? আমরা যে বলি এটার নাম হচ্ছে ইন্ডেক্সিং প্লেট। এটার নাম কি? ইন্ডেক্সিং প্লেট। এই জায়গায় কিন্তু এই জায়গায় নাম্বার দেওয়া আছে। এই জায়গায় কিন্তু প্রত্যেকটা সার্কেলে কয়টা হোল আছে যে দেখা যায়। 51 আছে, 29 আছে, এরকমভাবে 21 আছে, এরকমভাবে আছে, দেওয়া আছে নাকি? মানে এই বরাবর এতটা ছিদ্র আছে, বুঝতে পারছো? এরকম 3টা প্লেট থাকে, 1 2 3, ঠিক আছে না? আমরা এইটাকে খুলে আমরা এই প্লেটটা চেঞ্জ করতে পারি। জাস্ট এটা খুলে নেবো, প্লেটটা চেঞ্জ করতে হবে। এখন আমরা যেটা বলতেছি, আমরা এইটা খুলে আমরা প্লেট চেঞ্জ করতে, যেহেতু আমরা আজকে এই অনেক সময় দেখা যায় এই হোলে ওই হোলটা নাই, তখন আমরা ওই প্লেটটা চেঞ্জ করতে পারি। এখন আমরা আজকে যেটা করতে চাই, আমরা আজকে কাটতে চাই 27টা টিথ, 18টা টিথ কাটতে চাই। 18 টিথ কাটতে গেলে ফ্যাকশন আসে না? তাহলে 18 টিথ কাটলে কীভাবে করবো বলো দেখি? 2 প্লাস সামথিং কত? 4/18। হ্যাঁ হ্যাঁ, 40/n সূত্র 40/n, ঠিক আছে। তারপর এটাকে পূর্ণ অংশ কতটুকু? 2 প্লাস এটা করো দেখি, খাতায় লেখা আছে কিনা দেখো দেখি। 2 প্লাস কত করছো? আমরা কিন্তু এইভাবে লিখতে পারি নাকি? এই যে এটাই তো কথা, যে আমরা লেখা আছে যে এটাতে দেওয়ার পরে আমরা যেহেতু ওই 27 নাম্বার হোলে সেট করতে চাই, 3 দোকানে 6 আর 3 নং 27, তাহলে আমরা 2টা পূর্ণ টান করবো, 2 পাক ঘোরাবো, প্লাস 27 নাম্বার হোলে সেট করবো, আবার 6টা ঘর নিব, বুঝতে পারছো? তাহলে আমাদের এই 27 নাম্বার হোলে আমরা কিন্তু এইটাকে 2টা টান ঘোরাবো,
ক্র্যাঙ্ক পিনটা 2টা পূর্ণ ঘূর্ণ করার পরে এটা তো সেট করে থাকবে 27 নম্বর হলে, তারপর আমরা 6টা ঘর নেব, ওই জায়গায় পরে নিউট্রাল আসবে, তারপর আবার 2 পাক ঘোরাবো, তারপর আবার 6টা ঘর নেব, আবার 2 পাক ঘোরাবো, আবার 6টা ঘর নেব। এইভাবে আমরা এই 27 নম্বর হোলে সেট করলাম। হোল দিল আমার 27 নম্বর সেট করার কারণটা, হ্যাঁ 27 নম্বর হোল আমাকে আছে, আমি অন্য নম্বর করা যাবে না, ঠিক আছে না? ওইরকম আর কি। যাই হোক, আমাদের এই জায়গায় আমরা কিন্তু অলরেডি 27 নম্বর, না আমি যদি এটাকে যদি উঁচু নিচু করতে চাই, দেখো 27 থেকে নিচে নিচে চাই, কিংবা উপরে উঠাতে চাই, জাস্ট এটাকে খুলে নেব, এই ক্র্যাঙ্কটাকে নিচে করা যাবে। সালাম সাহেব কয়টা দিতেছিল? হ্যাঁ করা যাবে, করা যাবে। সর্বোচ্চ কতগুলো করা যাবে? সর্বোচ্চ কি আমাকে হোল করা যাবে। এখন আমার সাপ্লাই মেটেরিয়ালস আছে 2 ইঞ্চি, এই যে তো আমি 100 ইঞ্চি 100 ইঞ্চি করতে পারবো না, ওটা একটা ক্যাপাসিটি আছে নাকি? এইটাতে আমি নাই, এইটাতে এই জবে তো আমার মনে হয় আমরা 20টা করতে পারি, 18টা করতে পারি, 27টা করতে পারি, 25টা, এর বেশি করা যাবে না। এইটা তো ডায়মিটার ব্যাপার থাকে, কারণ টিচের টিকটেস আছে তো নাকি। আমার যে সাপ্লাই মেটেরিয়ালসটা ছিল সেটা কিন্তু অ্যালুমিনিয়াম, হ্যাঁ আমরা কিন্তু যে সাপ্লাই মেটেরিয়ালসটা ছিল সেটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। অ্যান্ড অ্যালুমিনিয়ামের ব্যবহার তো জানো, আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র আছে, সেগুলোতে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়। গিয়ার তৈরি করার পূর্বে যেটা থাকে সেটা ব্ল্যাঙ্ক গিয়ার, আমাদের এরকম ব্ল্যাঙ্ক গিয়ার আছে। এটা যদি আমরা ফিক্স করা থাকে, যার সেরকম ছোটো ছোটো করে আসে নাকি যাক, আমরা যদি বলে যে গিয়ার করার পূর্বে সেটাকে কী বলে? ব্ল্যাঙ্ক গিয়ার। হ্যাঁ, এটা কী ধরনের ম্যাটেরিয়াল ছিল? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। কাটারটা কোন জায়গায় ছিল? আরবরে। জবটা কোথায় সেট করা হয়েছে? ম্যান্ডেলে। আমাদের এই ম্যান্ডেলে কোথায় সেট করা হয়েছে? মিলিং চাকে। নিয়ে আসেন, দরকার নাই সালাম চাক দিলে, তাহলে আমাদের মিলিং চাকে আমাদের যদি বলে 27টা টিথ কাটতে চাই, কিংবা 18টা টিথ কাটতে চাই, কিংবা 35টা টিথ কাটতে চাই, ওই ফ্র্যাকশন করে বের করে ক্যালকুলেশন করতে হবে। এবং ওই ফ্র্যাকশন আসলে 2টা টার্ন পূর্ণ করে যেটা হোল বাকি থাকবে ওই নম্বর হোলে সেট করে আমরা জাস্ট প্যাকিং দেবো। আমরা এটার নাম কি? এটা হলো ব্ল্যাঙ্ক গিয়ার নাকি? হ্যাঁ, এটা ডায়ামিটার কত ছিল? 1.5 নাকি সাহেব? 1.5। হ্যাঁ, 1.2 মানে কি? 1.75 আর কি বলতে? হ্যাঁ 1.34 নাকি? আর হোলের সাইজটা ছিল কত? হোলের সাইজ মনে করে 3/4 নাকি? না 3/4 না। তো যাই হোক, আমরা এখন অনেকগুলো কোশ্চেন, এই যে এইটুকু কাটারটা এখন এটা হলো মিলিং, যে জব কাটতেছে সেটার নাম কি? মিলিং কাটার। কাটারটা কি ম্যাটেরিয়ালের তৈরি? কাটার হলো হাই স্পিড স্টিলের তৈরি, ঠিক আছে না? আসলে বেসিক্যালি আমরা জাস্ট একটু গিয়ার কাটার সিস্টেমটা জানানো, যে ফ্র্যাকশন আসলে কীভাবে কাটে নাকি। আমরা যে গিয়ারগুলো কাটি, এটা কাঠের হতে পারে, প্লাস্টিক হতে পারে, এমএসের হতে পারে। এখন আমরা দেওয়ার অ্যালুমিনিয়ামের দেওয়ার কাজটা কি? এটা একটু দ্রুত করা যায় তোমাদের শেখানোর জন্য। আমরা কাঠেরও কাটতে পারতাম, বুঝতে পারছো? সালাম সাহেব একটু দেখাই দেন এটা, ওটা ওরা অলরেডি। হ্যাঁ হ্যাঁ ভাই শুনেন, এটা তো এই যে সবাই বার করে এই জায়গায় সেটা থাকলো, যেহেতু তারা 7টা টিথ কাটছে, 2 পাক করে লালটার মাঝে চাপ মারেন, লালটা চাপ মারেন ভাই। এই যে এখানে সুইচ আছে, এই যে সুইচ আছে, এমুক দে পূর্ব পাশে লাল সুইচ। হ্যাঁ হ্যাঁ দেন, ওইটা 7টা হয়েছে। এদিকে আসেন, যেহেতু প্রেকশন আছে তে আমি ওই নিউট্রাল করিয়া এই পর্যন্ত আসছে, মানে 6 ঘর। 6 ঘর আসলে আমার এইটা কি নিউট্রাল হয়ে গেল না? আচ্ছা, ঘোরানোর সিস্টেমটা দেখেন। এক পাক 2 পাক, ঠিক আছে ভাই? আচ্ছা, পরে 6 ঘর এসে এই 3 নাম্বার শাড়ির 6 ঘর করেন, দেন কোন পর্যন্ত আসে? এই যে 3 নাম্বার শাড়ির 1 2 3 নাম্বার শাড়ির, এই যে দেখেন কলম দিয়ে দেখাই দিই, এই যে আমি কলম দিয়ে দেখাই দিই ভাই, আর সহজ হবে। 1 ঘর, এই যে 3 নাম্বার শাড়ি না এটা? 1 2 3 4 5 6, ঠিক আছে? 3 নাম্বার শাড়ি না এটা? দেখেন এই জায়গায় তো 17, এই জায়গায় যদি এই যে দেন আবার মিলাই দেন, যে 1টা 2টা 3টা 4টা 5টা, এই যে 6টা মিলছে। দেখো দেন এটা নিউট্রাল বাদ দিছি, এটা এখান থেকে হিসাব হইতো না? না, এটা তো এটাকে হিসাব হইব ভাই, যেহেতু তারা 6টা ট্রিট কাটতে লাইছে। হ্যাঁ, এই জন্য ওইটা নিউট্রাল হয়েছে। জান একদম সামনে ঘোরান ভাই, ওইটা ঘোরায় আনেন।
লো দিয়ে নি দেন আরো দেন ইঞ্জিনিয়ার দেন আরো বাড়ান গিয়ার ইঞ্জিনিয়ার আছে দেন আরো ভাই দ্রুত ব্যাকে নিয়ে যা ব্যাকে নেওয়ার সময় খুব দ্রুত নেন দরকার আছে না এমনি না এমনি হবে এখানে 2 পাক ঘোরান কে পারবে যা না বাঁচবো তারা কিন্তু গ্যারে দিন এই দিকে ডান দিকে না পিছনে ধরো সালফা লাগে ধরে রিটার্ন নিচে এটা ধরতে হবে হ্যাঁ যা না বাজে এক পাক কিন্তু ভাবলে হয়েছে এক পাক আমরা এই যাই লড়াই আছে এই ঘুরে পাকের ওইটাই ঘুরে আছে যা না বাজে তারে কিন্তু বলছি 2 পাক হইছে না 2 পাক ওই যে নিউট্রাল চকে দাগ জানো এটা হ্যাঁ চকে দাগে যাবে তখন 2 হবে কই এ টান দাও কি রে খাইছ না এটা পারবেন না সব চকে দাগ কই দাগে নেব বসা আর এগুলো ইয়ে করে আমি কাজ করে না চকে দাগ বোঝা যাচ্ছে চকে দাগ আছে না হ্যাঁ কারণ দিকে সব করে যাবে এইখানেই এখন তারপর আবার হইছে দেই তো চকে দাগটা দেই ভাই আমি দেই আমার একটু দেখছি আচ্ছা এখন 6 কর এখন 6 কর কোনে 3 নাম্বার শাড়ি 1 2 3 4 5 এটা লাগবে লাগবে আর পরে কোনে নে 1 2 3 4 5 নেন লাগবে ভাই আগের চকের দাগ থেকে 6 করে গেল প্রতিবারই হবে আগে তখন এই এটা হবে কি এটা হয়ে যাবে নিউট্রাল ওটা কিন্তু বাদ হয়ে যাবে এখন 3 নাম্বার সারিতে যাওয়ার কারণটা কি মানে ওই যে 27 নাম্বার এই যে 3 নাম্বার শাড়ি 27 ওই সারিতে 27টা ইয়ে আছে 27 নাম্বার নেওয়ার কি কোনো কারণ ছিল অন্যটা ওই যে সমস্যা কি না ছিল ক্যালকুলেশন করে আমার আসছে 27 নাম্বার শাড়ি ক্যালকুলেশন করে আমার 27 নাম্বার শাড়ি আসছে এই জন্য আমি 27 নিব 70 আসছে 27 নিলাম ঘুরাইলে কি এখন ধরেন আচ্ছা ভাই মানে এটা করবে এখন যদি এই চাকের মাঝখানে ধরেন 17 এটা মানে 17 নাই তখন আমরা এই চাকটাই চেঞ্জ করি আরেকটা জায়গা আছে সাকসেস করে লাভ ওইটা টাকা আছে সাকের তো অভাব নাই হয় এরকম বানাইতে হবে না হলে পর চাকরি দাগ আছে 3 ধরনের আছে না দাগ তো না এটা হলো ইন্ডেক্স প্লেট নাম কি ধরে ইনডেক্স প্লেট এটা তো ডানা পাবেন মানে হচ্ছে এই যে ইয়েটা কাটার মিলিং কাটার না আরবারটা ডানে পাবেন মিলিং কাটার মিলিং কাটার সে আমি এটা আরবার হ্যাঁ এটা এই এটা এটা নড়ার সমস্যা আছে না ওইটা লেফট মানে বাটিতে কন্ডেন্স করা হবে এই অবস্থা মানে আমার ডেপ যদি বেশি তো ভাই দুই ভাগ করান দেন যে উল্টা অয়েল নাই অয়েল দিলে হবে না রেফ্রি হবে না এটার কারণ হচ্ছে লুড আছে না এই লুডের কারণে দুই ভাগ দিচ্ছেন ভাই পরে 6 নাম্বার ওই আগের চকের দাগ থেকে 3 নাম্বার শাড়ি 1 2 3 4 5 6 নেন চোখে দাগ দেন হ্যাঁ এখন বসাই দেন আচ্ছা তখন আমি এইটা কি করবো এই চকটা এটা বসালাম এটা আমার আচ্ছা ভাই দরকার নাই এটার কাজটা কি এটার কাজটা কি এটা তো নিউট্রাল করে রাখতেছে মানে এই যে আমি চকের এখানে ধরে রাখতেছি যে আমার চিহ্নের মতো রাখতেছি চিহ্ন দেন ভাই কোরআন একা দিয়ে যাওয়ার সময় একটু স্লোলি আসার সময় তাড়াতাড়ি কারণ লুট লাগে আর এটা দেন নো লুট আছে এখন তো ম্যাডাম কাট আছে আচ্ছা ভাই এই যে ম্যাডাম যেটা কাটতেছে যে স্পিডে ঘুরতেছে এটা কি স্পিডটা কি কন্ট্রোল করা যায় না স্পিড না এটা ফিক্সড এটা ফিক্স জীবন দাঁড়া কন্ট্রোলিং আছে আপনি যদি এটা করতে চান মোটরতে করতে পারবেন আচ্ছা ভাই একটা আছে না ওই যে আমার বেবেল গিয়ার যেমন একটু অ্যাঙ্গেল করা থাকে টুইস্ট করা থাকে ওইটা কেমন করে এই জায়গায় করা যায়? এই কাটার লাগাইতে কাটা চেঞ্জ করতে হবে ওটা করতে পারবো না কাটাটা চেঞ্জ করতে হবে কাটা চেঞ্জ করে আমরা ওটা করতে পারবো ভাই হয়ে গেছে তখন আপনি এই বসেম হিসাবটা বোঝাস কদিন স্যার এই যে কেন 27 কেন হলো এই সবগুলো বোঝা আমাদের মূল সূত্র হচ্ছে 40 ডিভাইডেড বাই n হ্যাঁ এখানে nটা হচ্ছে নাম্বার অফ টিথ আর কি মানে আমরা 18টা টিথ করবো একটা হচ্ছে স্ক্রু গিয়ারের মধ্যে তো এখানে আমার তো হচ্ছে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ হ্যাঁ তো এটাকে আমি এভাবে লিখতে পারি 2 + 4/18 মানে বা এটাকে ছোটো করে লেখা যায় 2 + 2/9
কিন্তু এই যে আমার 9 নাম্বার, এটা এই যে 9 আলাদা করে লিখছে আর কি। তো এই যে 9 এটা ইন্ডিকেট করতেছে এখানে যে কোনো প্লেটের যে আমার ইন্ডেক্সগুলো সেগুলো আছে। 9 নাম্বার কোনো ইন্ডেক্স কি আছে? নাই। ইন্ডেক্স আছে 18, মানে 9 গুণিতক আকার আছে 18, 27 এগুলো আছে। তাহলে আমি যদি 9 থেকে আমি 27-এ যাওয়ার ইচ্ছে পোষণ করলাম, যে আমি 3 দিয়ে গুণ দিলাম। চাইলে আমি হচ্ছে যে 18 করতে পারি। 18 করতে তখন উপর নিচে 2 দিয়ে গুণ দিব, ঠিক আছে? তখন আমরা এটা এইভাবে ইন্ডেক্স এই প্লেট নাম্বারটা লিখলি কোন থেকে? কোন প্লেট 1 প্লেট 2 প্লেট সেই নাম্বারগুলো তো পাইলি এগুলো আমার এখানে 3টে প্লেট আছে, ওখানে 3টে প্লেট আছে এবং প্রতিটা প্লেটের মধ্যে কেটে পাইলি কোন? আরে প্লেটের উপরে নাম্বার আগে গ্রুপে দেওয়া আছে। ক্লিয়ার? এটিআর উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে আপনাদের, এরকম থাকতে পারে। সূত্রে 40 এখানে এগুলাই আছে ভাই, সূত্রে 40 ভাই এনি কেন আমরা 40 কেন? আমি এখানে 40 দিলাম। 40 হলো, এটা যদি আমরা 40 বার ঘুরাই তাহলে এই চাকটা এক পাক ঘুরবে। এই জন্য আমরা 40 বার ঘুরাই। তাহলে আমার 40 দিয়ে ভাগ করতে ওটা তো লেট চাকটা আছে না, চাকটা একবার ঘুরবে সব। চাকা হলো 40 ঘুরে, ওই জন্যই 40 টাকা। তাহলে 40 যদি আপনি না ভাগ দেয় তাহলে তো আপনি ওই গুণ তো তাহলে বাইরে দেবেন। ওখানে আমরা এটা 40 বার ঘুরাইলে আপনারা এই যে ক্র্যাঙ্ক পিনটা যদি আপনার 40 বার ঘুরা তাহলে ওই যে চাকটা এক পাক ঘুরবে মাত্র। আর ওইখানে কি করছিল 1 মিনিটে হয়তো বা 300 বার ঘুরে গেছে, আমরা যে ছিল এই কারণেই 40 ক্র্যাক ফিন ক্র্যাঙ্ক পিন। আস্তে 40 দ্বারা বোঝাচ্ছে ক্র্যাঙ্ক ফিন 40 বার ঘুরালে, মানে 40 দ্বারা বোঝাচ্ছে ক্র্যাঙ্ক ফিন যদি আমি 40 বার ঘুরাই তাহলে হচ্ছে যে আমার যে অবজেক্টটা আছে এটা একবার ঘুরবে। চাক একবার অবজেক্ট এটা একই কথা। অবজেক্ট কি? চাক বল। অবজেক্ট তো আপনার ওই যে আপনি ওই যে সাব ম্যাটেরিয়ালস অবজেক্ট করতে পারেন, ওইটা না। ছয় ঘর ঘোরা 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 আপনি করেন গণে দেন করে আউটসাইড চলে বসতে আর কি না Who was? আউটসাইড চলে বস Side থেকে বল। ইনসাইড করতে যাই এটা তো ব্যাকে ইনসাইডে যাব এই সাইডে রিং সেট আমাদের ব্যাক করতে হবে। 6 ঘর ভাই 6 ঘর গণেন 6 ঘর গণেন ভাই 6 ঘর গণেন চারটা জিনিস মনে থাকবে তো নাকি? কটা জিনিস? চারটা জিনিস আউটসাইড ইনসাইড যে পারলে ঠিক আছে না? আউটসাইড ক্যালিভার্স, স্টার্ট ক্যালিভার্স কিনতে গেলে কি কিনবো? স্টার্ট ক্যালিভার্স কিনতে গেলে আউটসাইড ক্যালিভার্স দিয়ে তো শুধু হচ্ছে আউটসাইড স্টার্ট ক্যালিভার্স কিনতে গেলে কি কিনবো? 6 ঘর নাও 6 ঘর নাও। Length অনুযায়ী? হ্যাঁ লেন্থ অনুযায়ী। Length অনুযায়ী। মেশিন হিসেবে কি মেশিন আছে মনে রাখতে হবে, ভাই ভাই জিজ্ঞেস করুন। স্যার এটার কম্পোনেন্টগুলো সবগুলো একটু আরেকবার একটু বলে দিন। বলবো সবাই শেষ করে আগে শেষ করে আগে এটার নাম কি? বোল্ট কত কম এই ভাই এটার নাম কি? সাইডা নাট স্যার, শিওর শিওর স্যার, বড়টা নাট। এটার নাম কি? কোনটা এই যে যেটা ঘুরতেছে এটা খোলেন নাট নাট ছোট জিনিস নাট ছোটটা বড় হচ্ছে বড়। এই আপনি চিপগুলো একটু সরাই নিতেন তো সেটার মধ্যে ঝামেলা দাঁড়ান চিপগুলো সরাই নেন একটু ব্রাশ আছে না আচ্ছা লাগবে কেটে যাবে সরাই নেন বন্ধ হয়েছে ভাই। জি আসলে আমরা কিন্তু চিপ আছে নাকি ব্রাশ না পরের ক্লাস কি 12টায়? 11টা আরে সপ্তাহ ওটা পরে ঘুরা। আচ্ছা হাতে লাগবে ওই হিসাবে যদি ঝামেলা হতো ছোট দেখা যায় কম বেশি লাস্টে এসে আটকে যেতে ভাই এটা দেন আরে ওটাতে স্লাইড অ্যাডজাস্টেবল লেন্স কিনে কি মনে আছে টোটাল লেন্স টাইট কর তুমি হচ্ছে 27 নম্বর থেকে 2 করে দিকে চলে টাইট কর প্রথমে এইটা টাইপ করা না হ্যাঁ এই যে ঘুরতেছে হ্যাঁ তাহলে দইছে আর একটু পুরো যাইতো না
এটা 27 এখানে ব্রেক স্যার প্রথম স্যার 27 সেট করবো, পরে 2 পাক ঘুরে পরে 6 ঘর নেব। শুরুটাই 27 সেট করে 2 পাক ঘুরায়া ওটা ভাঙাই। ও এটা 27 হ্যাঁ হ্যাঁ ওই ভাই কিরে কিরে ভিডিও আছে আপনারা আর ওই ভাই বলছে আল্লাহ ভিডিও আছে রাম এটা ভাঙছে। আরে রোমি লাগছে ভিডিও দেখছে আচ্ছা ভাঙছি খুশিতা কি রে রং তোর কাছে যে রে সেটা তুই ধ্বংস করে লাস বুঝলাম না দেখো 18টা হইছে কিনা দেখো তো কি রিসার্চ করবে এটা বলতে চাও জব থেকে বলতে মানে না এর আর কত বড় ভিডিও বানাবো একটু কাটমাট করে হইছে স্যার এমনি করে এবার টাইট হবে সরি ভাই টাইট হবে এই 18টা ওয়ার্ক কন্ডিশনে কি ছিল আইছো ওই যে আমাদের এই যে 40 যে ভাই এটা কি লেট চেক কিনা এটা লেট চেক কিনা মিলিং চেক মিলিং চেক দেখছো হ্যাঁ সেন্টার পাঁচ হ্যাঁ সেন্টার পাঁচ ওটা তো ওই লক্ষ্মী সবে যা বলো যে আমার একটু আইডিটা নিতে চাই লাস্ট ভিজিটটা একটু সেন্টার মাস্টার দেন না লেজার কাট মেশিন লেজার কাট মেশিন পরে লেজার এটা লেজার ঠিক আছে না ঠিক আছে যাও ঠিক আছে ওকে সালাম সাহেব শুনো আমাদের বলতেছিলাম যে কি কথা বলেছিলাম ঘুরন্ত কাটার সাহায্যে দাতব খণ্ডকে কাটা কিংবা ক্ষয় করার জন্য যে মেশিন ইউজ করি তাকে মিলিং মেশিন বলে ঠিক আছে না মিলিং মেশিনের কাজ কি মিলিং মেশিনের কাজ হলো গিয়ার কাটা আর গিয়ারের কাজ কি এক সেট থেকে আরেক সেটে পাওয়ার ট্রান্সফার করা গিয়ার বিভিন্ন ধরনের গিয়ার আছে বিবেল গিয়ার আছে স্পার গিয়ার আছে অনেক ধরনের গিয়ার আছে তাহলে মিলিং মেশিনের প্রিন্সিপাল পার্টসগুলো মিলিং মেশিনের প্রিন্সিপাল দেখো মিলিং মেশিনে কিন্তু জবটা স্থির থাকবে কাটারটা ঘুরবে আর মিলিং মেশিনের প্রিন্সিপাল পার্টস হলো এটা হলো হরিজন্টাল মুভমেন্ট হ্যান্ডেল হ্যাঁ আগে দিচ্ছে না সামনে এটা হলো ডিভাইডিং হ্যাড এটার নাম কি ডিভাইডিং হ্যাড এটার নাম হচ্ছে ইন্ডেক্সিং প্লেট এটা হচ্ছে ক্র্যাঙ্ক পিন এটা হচ্ছে মিলিং চাক হ্যাঁ এটা হলো আরবর এটা হচ্ছে মিলিং কাটার আর এটা হলো টেলিস্টক এটা হলো ফ্রন্ট মুভমেন্ট হ্যান্ড হুইল এটা হচ্ছে ভার্টিক্যাল মুভমেন্ট হ্যান্ড হুইল আর এটা হলো বেস আর ওইগুলো গিয়ার বক্স কিংবা পুলি হ্যাঁ কিংবা কলাম আর এসব অপারণ বলে যাক এই হলো আমাদের স্যার স্টিল স্টকটা স্থির আর ওই যে কোনটা যেন কি একজন একটা না ওটা হলো লেদ মেশিন হলো আমার লাইফ সেন্টার ডেস্ক এটা হলো অন্য জিনিস লেদ মেশিন কথা কিন্তু এই দিকে টেলিস্টক আর এটা হলো সূত্রটা হলো কি 40/n নাম্বার অফ টিথ বুঝতে পারছো আমরা যা করবো ওটাকে আমরা ক্যালকুলেশন করে সেট আপ করবো আমরা এই যে প্লেট আছে কটা 3টা এবং ওই প্লেটের মধ্যে কিন্তু নাম্বার দেওয়া ঠিক আছে না আমরা যদি মনে করো এরকম হতে পারে 30 টাকাতে চাই 28 টাকাতে চাই 32 টাকাতে চাই 40 টাকাতে চাই এইভাবে সেট আপ করে আমরা ক্যাঙ্কিনে সেট করবো ঘোরাবো তারপর আস্তে আস্তে কাটবো ঠিক আছে না আমরা যে সাপ্লাই মেটেরিয়ালসটা ছিল সেটা অ্যালুমিনিয়াম পূর্বে যেটা থাকবে সেটা ব্ল্যাঙ্ক গিয়ার বুঝতে পারছো আমরা 18টা টিথ কাটছি কীভাবে কাটছি সেটা দেখাই দেওয়া ওকে নাকি এগুলো মনে রাখার চেষ্টা করবো ভাই বা তার বেসিক একটা ধারণা কিন্তু এক সেমিস্টার শেষ হলে আরেক সেমিস্টার মনে থাকে না এটা তো ঝামেলা স্যার মুভ তো করবো স্যার যেটাই কোনটা এই যে এইটা হরিজন্টাল মুভ এটা সামনের দিকে আগাই দিচ্ছে আর এটা চারটা ঘুরবে এইটা 40 বার ঘুরাইলে আমার এটা একবার ঘুরতে এটা সিস্টেমের গেট এটা এরকম সিস্টেম করা আছে 40 বার ঘুরাইলে ওটা আমার ঠিক আছে না ওটা এরকম ভাবে সেট আপ করা আছে আর এটাকে আপ ডাউন করার জন্য তো তুমি জানো এটাকে খুললেই এই ক্র্যাঙ্ক পিনটা নিচে উপর নিচে করা যাবে আর এই প্লেট যদি চেঞ্জ করতে চাও যা সেটা খুলে ফেলে ওই নাম্বারে মানে এটার কাজ হচ্ছে প্রথমে 27 রাখবো রাখার পরে 2 পাক ঘুরায় পরে আবার তারপরে আবার 6 ঘর নিবা 6 ঘর মানে 6 ঘর আবার ওই জায়গায় আবার নিউট্রাল হয়ে যাবে তারপরে ওই জায়গা থেকে আবার 6 ঘর আমি ধরে বলি প্রতিবার তোকে এটা কমপ্লিট করতে হবে দুটো টার্ন নিতে হবে এটা হচ্ছে মুদ্রা কথা মানে তো দুইবার টার্ন নিতে হবে 2 প্লাস আরো 6 নিতে হবে বুঝতে পারছো ওই ভাবে করে কিন্তু আমাকে আবার 6 ঘর পরে ওই ফিনিশিং থেকে আবার 2 পা পরে আবার 6 ঘর এটা হলো তোমার মনে করো যে এই 18টা টিথ কাটার সময় 18 আর টিথ হিসাব যদি 28 বলে তখন কিন্তু প্র্যাকটিস অন্যরকম হতে পারে তখন আমার বল 27 জায়গাতে আবার অন্য হলে শেষ করতে হবে এখানে 1 হইতে পারে 3 হইতে পারে এরকম 3 থেকে 3 বার ঘুরে আনতে হবে দেন আবার গোল আবার চেঞ্জ করতে হবে দেখতে হবে হোলের সাথে মিল পড়ে কিনা তাহলে স্যার যদি আমরা যে 20টা কাটতাম তাহলে 2বার ঘুরাইলে হইতো আমার এক্সট্রা কোনো ফ্রিকশন আসছে না তোমার তো যে ওই 2 তে তো তোমাকে ওই 2 তে তো 20টা কাট লাগে তো এই জায়গায় একটু আইছে সাথে 18টা দেখালাম একটু চেঞ্জ করলাম বারবার খালি 2 বার আর ওই জায়গায় বাট জয়েন্ট টি জয়েন্ট বিটিং করেছিলাম ওই জায়গায় একটু টি ওয়েল্ডিং এ কর্নার জয়েন করলাম ইলেকট্রিক আর ওয়েল্ডিং এর সাহায্যে আমরা ইলেকট্রোড ইউজ করে এসএসওর পে কিভাবে ওয়েল্ডিং করলাম সেগুলো একটু দেখানো মানে 27 থেকে একবার ঘুরে 27 আনবো আবার ঘুরে আবার 27 আনবে পরে 6 ঘর খেলা লাগবে না এই জায়গায় 27 নেওয়ার পরে এই জায়গায় 6 করে নিল না তখন এইটা নিউট্রাল হয়ে যাবে এই থেকে 2 পাক ঘুরাইবা তখন আবার এটা নিউট্রাল হবে এই সিস্টেমে আর ও আচ্ছা এটা আমার বারবার ঘুরে মানে এটাতে চিহ্ন দেওয়া যাবে চিহ্ন দেওয়া যাবে কম্পাস 27 সব সময় আনা লাগবে 27 টা একবারই সেট একবারই শুরুতেই শুরুতে তারপরে তুমি কাহিনী নাই রে ভাই হ্যাঁ বুঝছি আমি প্রথমে
প্রথমের কথাই কইতেছি প্রথমে ওই প্রথমটা বলছে একই কথা। বুঝাই দিছেন না ভাই? হ্যাঁ সমস্যা নেই। আমি কথা হইতেছি এই পুরো 27-এর এই পুরোটাই 27। না এটা তো কইছি আমি একদম প্রথমে 3 নাম্বার সার্কেলটা ব্যাকটা 27 এর সার্কেল। হোল আছে 3 নাম্বার সার্কেলটা ব্যাকটা 27 এর সার্কেল। বুঝতে পারছো? বুঝছি ওটা বুঝছি আচ্ছা যাই হোক আমরা বুঝতে বললে তো ভালো